তোমায় ভালোবাসা যদি ইবাদত হতো, তবে পৃথিবীর শ্রেষ্ঠতম নেককার ব্যক্তিটি হতাম আমি। তোমায় ভালোবাসা যদি পাপের কাজ হয়ে থাকে, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠতম পাপিষ্ঠ ব্যক্তি আমি। একজন নেককার ব্যক্তিও এতটা মন দিয়ে ইবাদত করে না যতটা মন দিয়ে আমি তোমায় ভালোবেসেছি। আবার একজন পাপিষ্ঠ ব্যক্তিও এতটা পাপের কাজে লিপ্ত হয় না যতটা লিপ্ত হয়েছে আমি তোমায় ভালোবেসে।